চৈত্রের দাবদাহে ঝিমধরা শরীর, লেগে থাকে ক্লান্তির লেশ। ঋতুর পালা বদলে ক্ষয়ে যাওয়া মুগ্ধতায় দেহে গড়াগড়ি খায় নিরুত্তাপের ছাপ। বিষণ্ণ মনের আঙিনায় কে যেন চুপিসারে বুনে যায় আলিঙ্গনের মোহময় চারা। প্রশস্ত শরীরের ভাঁজে অহর্নিশ খেলা করে বয়স্ক অনুরাগ। দূর পাহাড়ের গায়ে আঁচড়ে পড়া বাতাস বিদ্রোপের হাসিতে করে মহা উল্লাস। দুঃখিনী নদীর উজান বেয়ে বেয়ে ক্লান্ত আমি ক্ষণিকেই হয়ে ওঠি পাথর মানুষ। সেদিন পার্বতীর হাসির উল্লাসে আকাশে উড়িয়েছিল রাশি রাশি তুলো, সাফেদ ফেনায় ডুবিয়েছিল কমল হাত। কম্পিত আকাশ চৌচির করে বলেছিল, এক বুক তৃষ্ণার জল হয়ে ভরিয়ে দেবে উত্তপ্ত হৃদয়। আমি সেদিন সব কথার অর্থ বুঝিনি, কথার ঘোর ব্যাস বুঝেনি আমাকে আগলে রাখা সৌর শক্তি। এখন বুঝি পার্বতী মোটেই তৃষ্ণার জল নয়, দুরন্ত ঝঞ্ঝা অকাল মৃত্যুর হাতছানি। সর্ষের ফুটন্ত যৌবনে অসময়ে ঝরিয়েছে কাম্পিয়াসার জল। হৃদয়ের অবগুণ্ঠনে রাতের আকাশ ক্রমশ ফিকে হয়ে আসে। ভোরের স্নিগ্ধ সকাল দেখে না ক্লান্তিতে বুঝে আসা চোখ। রূপের রক্ত ঝলমলে রুদ্রস্থানে বিষাক্ত হয়ে ওঠে আমার ভেতরকার অন্য আমি। ঠিক তখন মনে হয় দ্রাবিড় রেখায় দাঁড়িয়ে চিৎকার করে বলি, আর কতটুকু অতলান্ত ছুলে তোমাতে হবে বসবাস, আর কতটা স্বপ্ন বিকলাঙ্গ হলে তোমার অস্তিত্ব মিলিয়ে হব আমি।